আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ভিন্ন স্বাদের দুটি খুবই টেস্টি ভর্তা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আসছে রমজানের সেহরিতে কিন্তু আপনারা যদি এই ভর্তা দুটি ট্রাই না করেন তাহলে মিস। তো চলুন শুরু করি। আমি বড় সাইজের মাছ থেকে 5টি টুকরো নিয়ে নিয়েছি। এটা আপনারা যে কোনো জাতের বড় সাইজের মাছ দিয়ে করতে পারবেন। মাছের পিঠের আর পেটের অংশটা মিলিয়ে করলে ভর্তাটা খুবই মজা লাগে। আমি মিলিয়ে নিয়েছি। মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এই ভর্তাটার নাম হচ্ছে স্পেশাল ভাজা মাছের ভর্তা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি। অ্যাড করে দিচ্ছি স্পেশাল মাছের মশলা। এখানে আমি দিয়েছি 1 চা চামচ পরিমাণ। মশলার এই রেসিপিটা আপনারা যদি দেখতে চান আমি ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দেব, দেখে নিতে পারবেন। এই মশলাটা অ্যাড করলে ভর্তাটা কিন্তু খুবই মজাদার হয়। কাছে না থাকলে এই মশলাটা আপনারা ধনিয়া গুঁড়িও দিতে পারবেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাছে ঘষে ঘষে মশলাগুলোকে মেখে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে মিডিয়াম আঁচে চুলা জ্বালিয়ে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে মশলা দিয়ে মেখে রাখা মাছগুলোকে এর মধ্যে আমি ছেড়ে দেব। মাছটাকে মেখে নেওয়ার পরে 5 মিনিট ঢেকে দিতে হবে যেন মশলাগুলো এর সাথে ভালোভাবে মিশে যায়। নিচের পিঠটা ভাজা ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। নিচের পিঠটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম লো আছে মাছটাকে 6-7 মিনিটের মতো ভেজে নিলেই ভর্তা তৈরির জন্য রেডি হয়ে যাবে। তাড়াহুড়ো করে যাবে না, সুন্দর করে ভেজে নিলেই কিন্তু ভর্তাটার স্বাদ খুবই সুন্দর হবে। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার মাঝখানের সময়টুকুতেও হাতল দিয়ে ভালোভাবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। আমারটা হয়ে গেছে। অন্য একটা পাত্রে এটাকে উঠিয়ে নিব আর ঠান্ডা করে কাঁটাগুলো বেছে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাছগুলোকে বেছে নিয়েছি। পরিবারের কিন্তু ছোটদের প্রতি খেয়াল রাখা লাগবে। কাঁটাগুলোকে একটু সময় নিয়ে বেছে নিতে হবে। এখন ভর্তাটা তৈরি করছি। আমি একটা বোলের মধ্যে শুকনা মরিচ ভাজা নিয়ে নিচ্ছি। 4টি নিব। আমি আমার টেস্ট অনুযায়ী নিয়েছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মাছ ভাজার সময় কিন্তু লবণটা অ্যাড করা হয়েছে, সেই বুঝে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে কষলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি আমি দিয়েছি। আর পেঁয়াজের রসটা বের হয়ে আসা পর্যন্ত হাত দিয়ে কষলে নিতে হবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। 1 টেবিল চামচ পরিমাণ লাগবে আমার উপাদান অনুযায়ী। এর মধ্যে এখন বেছে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট, একবার অন্তত ট্রাই করে দেখবেন আসলে এই ভর্তাটা কতটা মজার। এখন সব উপাদান হাত দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে টক আচারের তেল। আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়েছি। এটা দিলে ভর্তাটা খেতে খুবই মজা লাগে। যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা সরিষার তেল দিয়েও করতে পারবেন। আর অনেক টক আমের আচার বা জলপাইয়ের আচারের রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন এর মধ্যে আরেকটু উপাদান দেব, সেটি হচ্ছে আমি ভেজে রেখেছিলাম যে মাছের তেলটা অবশিষ্ট, সেটা। স্পেশাল টেস্টি এই মাছের ভর্তাটা গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। লবণটা একটু চেক করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো পোড়া ঢেঁড়সের মজাদার ভর্তা। এই ভর্তাটাও খেতে কিন্তু খুবই মজা। আমরা সাধারণত সিদ্ধ করে খাই, আমি পুড়িয়ে তৈরি করব। চলুন এগুলোকে পুড়িয়ে নেই। ঢেঁড়সগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে নিয়েছি। আর এখন প্রত্যেকটা ঢেঁড়সের উপরে এভাবে তেল মেখে নিতে হবে।
আমি একটা প্যান গরম করে নিয়েছি, মিডিয়াম লো আছে কিন্তু কাজটা করতে হবে। আর এর মধ্যে দিতে হবে তেল মেখে রাখা ঢেঁড়সগুলোকে। এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে অপেক্ষা করব পুরো একটা ভাব আসা পর্যন্ত। দেখুন নিচের পিঠটা কিন্তু এইরকম কালার হয়ে গেছে, পোড়া হয়ে গেছে। এরকম করে আস্তে আস্তে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত পুড়িয়ে নিতে হবে। আর মাঝখানে ঢাকা দিয়ে দিতে হবে, ঢাকনা খুলে এভাবে নেড়ে দিতে হবে। 10 মিনিট মিডিয়াম লো আছে পুড়িয়ে নিলেই দেখবেন যে ভিতর পর্যন্ত এটা নরম হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিব আর ঠান্ডা করে সামনের অংশ আর পিছনের অংশটা কেটে ঢেঁড়সগুলোকে টুকরো করে নেব। এই দেখুন আমি এভাবে টুকরো করে নিয়েছি। আস্ত আস্ত থাকলে কিন্তু এটা আঁশের মতো লাগে, ভাতের সাথে মেখে নিলে খেতে একটু সমস্যা হয়, গলায় বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারাও এভাবে করে নেবেন। এখন ভর্তাটা তৈরি করছি। এজন্য আমি 3টা শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে নিলে ভর্তাটার ফ্লেভার খুব ভালো আসে। আপনারা মরিচটা ভেজেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালোভাবে কষলে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের ভিতরের রসটা বের হওয়া পর্যন্ত হাত দিয়ে কষলে নিতে হবে। এখন পুড়িয়ে টুকরো করে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে দিতে হবে। এই ভর্তাটাও কিন্তু খেতে অসাধারণ টেস্ট। গরম গরম ভাতের সাথে আপনারা তৈরি করে খেয়ে আমাকে জানাবেন আসলে কতটা মজা হয়েছে। অ্যাড করে দিচ্ছি সরিষার তেল স্বাদ মতো। রেডি হয়ে গেল অসাধারণ স্বাদের পোড়া ঢেঁড়সের ভর্তা। এই ভর্তা দুটোই কিন্তু খুবই মজাদার। দয়া করে আপনারা ট্রাই করবেন এবং ফ্যামিলি মেম্বার নিয়ে খেয়ে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সকলেই খুবই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিন্ন স্বাদের রেসিপি পাওয়ার জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ কাছের মানুষের কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।